সুজির রসপুলি। নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার হেসেলে আপনাদের স্বাগত। যখনই নিত্য নতুন রেসিপির সন্ধান লাগবে ইউটিউবে সুপ্রিয়া হেসেল সার্চ করলে বেরিয়ে আসবে। আজকে সুজির রসপুলির জন্য একটি ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে 500 ml দুধ নিয়েছি। সেই দুধটাকে ঘন করে জাল করে 250 মতো করতে হবে। তার সঙ্গে দিয়েছি 50 গ্রাম ওজনে খেজুরের গুড়। দুধ আর গুড়টাকে ভালো করে মিশিয়ে নিব। দুধ আর গুড়টা ধীরে ধীরে মিশে যাবে, তার সঙ্গে ঘন হয়ে এসেছে। এটি সরিয়ে রাখবো। অন্যদিকে একটি কড়াই নিব, তার মধ্যে 1 চামচ ঘি দিয়েছি। তার মধ্যে সুজি, ছোটো বাটির 1 বাটি সুজি নিয়ে তাতে ভাজবো। সুজিটা সুন্দরভাবে ভাজা হলে 1 গ্লাস দুধ নিয়েছি, সেই দুধ দিয়ে সুজিটাকে সেদ্ধ করব। সুজিটা যখন ধীরে ধীরে শক্ত হয়ে আসবে তখন বুঝতে হবে সুজিটা সেদ্ধ হয়ে গেছে। সেই সময় 2 চামচ ময়দা আমি দিয়েছি। এবার সুজির সঙ্গে ময়দাটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। যেসব বন্ধুরা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি দেখার সঙ্গে লাইক, আত্মীয় পরিজনের সাথে শেয়ার, তার সঙ্গে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, আপনাদের জন্য দৈনন্দিন নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসি। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন তারা পেজটিকে ফলো করবেন। সুজির মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে হাতের সাহায্যে গোল গোল শেপে গড়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপে গড়তে পারেন। কড়াইয়ে সাদা তেল দিব। তেলটি হালকা গরম অবস্থায় সুজির রসপুলিগুলো ধীরে ধীরে ভাজবো। গ্যাসের ফ্লেম ধীরে রেখেই সুজির রসপুলিগুলো এপিঠ ওপিঠ ভালো করে ভাজতে হবে। যখন লাল লাল বর্ণ ধারণ করবে তখন একটি প্লেটে উঠে নেব। সমস্ত রসপুলিগুলো ভাজা হয়ে গেছে। এদিকে দুধটি যে ঘন করে জাল দিয়ে রেখেছিলাম খেজুরের গুড়ের সাথে, সেই দুধের মধ্যে রসপুলিগুলো ছেড়ে দেবো। আমাদের দুধের রসপুলি তৈরি।